শুভ সকাল বন্ধুরা, কুমার বিনোদ অফিসিয়াল চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজ ইঞ্জিন রিলেটেড কিছু কোশ্চেন অ্যান্ড অ্যান্সার আপনাদের সামনে আমি ডিসকাস করব। প্রথমে আসি মেকানিক্যাল। মেকানিক্যাল শব্দের ফুল অর্থ কী বা ফুল ফর্ম কী? মেকানিক্যালের ফুল ফর্ম হচ্ছে এম ফর মেশিনিস্ট, ই ফর দে আর ইঞ্জিনিয়ার্স, সি ফর দে আর ক্রিয়েটিভ, H for hard work, A for achiever, N for naughty, I for imaginative, C for control on machine, A for applied techniques, আর L for learner। এরপরে কোশ্চেন হচ্ছে স্ট্রোক কি? স্ট্রোক হচ্ছে ইঞ্জিন ব্লকের ভেতরে যে সিলিন্ডার থাকে, সেই সিলিন্ডারের মধ্যে যে পিস্টন থাকে, পিস্টন টিডিসি থেকে বিডিসি, টিডিসি মানে টপ ডেড সেন্টার এবং বিডিসি মানে বটম ডেড সেন্টার, এই পিস্টন টিডিসি থেকে বিডিসি পর্যন্ত যে মুভমেন্ট হয়, এই মুভমেন্ট বা মধ্যকার দূরত্বকে বলা হয় স্ট্রোক। স্ট্রোক 2 স্ট্রোক হয় এবং 4 স্ট্রোক হয়। 2 স্ট্রোকের বিবরণ দিচ্ছি। প্রথমটা হচ্ছে আপ স্ট্রোক আর সেকেন্ডটা হচ্ছে ডাউন স্ট্রোক। আপ স্ট্রোকের মধ্যে হচ্ছে ইগনিশন এবং কম্প্রেশন, আর ডাউন স্ট্রোকের মধ্যে হচ্ছে পাওয়ার এবং এক্সজস্ট। তৃতীয় প্রশ্নে আসি, ইঞ্জিনের ভাল্ব কয়টি এবং কোনটি ছোট কোনটি বড়? ইঞ্জিনের ভাল্ব হচ্ছে 2টি, একটি ইনটেক ভাল্ব এবং অপরটি হচ্ছে এক্সজস্ট ভাল্ব। এই দুটি ভাল্বের মধ্যে ইনটেক ভাল্ব হচ্ছে সাইজে বড় আর এক্সজস্ট ভাল্ব হচ্ছে সাইজে ছোট। ইঞ্জিন চালু অবস্থায় ইনটেক ভাল্ব ও এক্সজস্ট ভাল্বের টেম্পারেচার কত হয়? ইঞ্জিন চালু অবস্থায় ইনটেক ভাল্বের টেম্পারেচার হয় 500 ডিগ্রি এবং এক্সজস্ট ভাল্বের টেম্পারেচার হয় 800 থেকে 900 ডিগ্রি সেলসিয়াস। ইঞ্জিনের ভাল্ব কিসের দ্বারা খোলে এবং বন্ধ হয়? ইঞ্জিনের ভাল্ব ক্যামশ্যাফটের দ্বারা খোলে এবং ভাল্ব স্প্রিং দ্বারা বন্ধ হয়। ডিজেল ইঞ্জিনকে আর কি বলা হয়? ডিজেল ইঞ্জিনকে আর বলা হয় সিআই ইঞ্জিন। সিআই শব্দের ফুল অর্থ হচ্ছে কম্প্রেশন ইগনিশন ইঞ্জিন। পিস্টনের মুখ্য কাজ কি? পিস্টনের মুখ্য কাজ হচ্ছে যে ইঞ্জিনের স্ট্রোককে পূর্ণ করা।